হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আসাদ আছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তা হলো কীভাবে আপনার ইমোতে কলার টিউন এবং রিংটোন সেট করবেন। তো আপনার ইমোতে চাইলে আপনিও আপনার মনের মতো গান বা প্রিয় বাঁশির সুর অথবা যে কোনো মিউজিক সেট করতে পারেন, যা দেখে আপনাকে কেউ ফোন করলে সত্যি মাস্টার মনে করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনিও আপনার ইমোতে কলার টিউন এবং রিংটোন সেট করতে পারবেন খুব সহজেই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ইমোতে কলার টিউন এবং রিংটোন সেট করার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে ইমোর যে অ্যাপ্লিকেশনটা আছে সেই ইমোর অ্যাপ্লিকেশনটিতে। এখান থেকে আপনারা ইমোর যে অ্যাকাউন্ট প্রোফাইলটি আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা নিচে দেখেন প্লাস আইকনটি আছে এখানেও ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন সেটিং নামক যে অপশনটি চলে এসেছে, এখান থেকে আমরা সেটিং নামক অপশনটিতে ক্লিক করব। তো আমি আপনাদেরকে প্লাস আইকন দেখেও দেখিয়ে দিচ্ছি কীভাবে ক্লিক করতে হয়। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখেন মোর অপশনটি আছে, এখানে মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমরা সেটিং নামক একটি অপশন দেখতে পাচ্ছি। তো এখানে সেটিং নামক অপশনটিতে ক্লিক করব। সেটিং অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখেন নোটিফিকেশনস নামক যে উপরে যে সেটিংটি দেখতে পাচ্ছি, এখানে নোটিফিকেশনস অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে দেখেন কলস নামক একটি সেটিং আছে। তো কলস সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখেন রিংটোন এবং কলার টিউন চলে এসেছে। তো এখান থেকে রিংটোন যে অপশনটি দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে রিংটোন অপশনটিতে ক্লিক করব। রিংটোন অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখেন সিস্টেম রিংটোন, অনেকগুলো রিংটোন এখানে আছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি রিংটোন সেট করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে এখন বাজিয়ে শোনাচ্ছি না, কারণ আমি যদি এখান থেকে রিংটোনটি বাজাই তাহলে আমার ভিডিওতে কপিরাইট প্রবলেম চলে আসবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট ফ্রম ফাইলস এই অপশনে ক্লিক করার পর আপনাদের ফোনে যে পছন্দের গানগুলো আছে এখান থেকে আপনারা গানগুলো সিলেক্ট করে নিতে পারেন খুব সহজেই। তো এভাবে একটা টিক চিহ্ন করবেন যে গানটি আপনার পছন্দ। তো তারপর ব্যাগে চলে আসবেন, তাহলে রিংটোন সেভ হয়ে যাবে। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কলার টিউন সেট করবেন। তো রিংটোনটি সিলেক্ট করার পর ব্যাগে চলে আসবো। এখান থেকে ব্যাগে চলে আসার পর দেখেন নিচে কলার টিউন নামক যে অপশনটি আছে, এখান থেকে কলার টিউন নামক অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন অসংখ্য গান চলে আসবে। এখান থেকে দেখেন ফিচার্স, রমাদান, গানের জগৎ, চ্যালেঞ্জ, বেঙ্গলি, হিন্দি, গ্লোবাল, ক্লাসিক, যে অনেক ধরনের গান আছে, অনেক আইটেমের গান আছে। আপনারা যে কোনো ধরনের গান এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে গান সিলেক্ট করছি না, কারণ গানটি এখান থেকে বাজালে আমার কপিরাইট প্রবলেম চলে আসবে ভিডিওতে। তো এভাবে আপনার এখান থেকে গানটির উপর টিক মার্ক করবেন, তাহলে একটি টিক চিহ্ন চলে আসবে। তো টিক চিহ্নতে ক্লিক করবেন, তাহলে আপনাদের কলার টিউনটি সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটি কথা বলে দেই, যাদের অনেক সময় জয়েন্ট প্রিমিয়াম প্রবলেম সমস্যা হয় তারা গানটি সেট করতে পারেন না। তো সবার ক্ষেত্রে এরকম হয় না। যাদের জয়েন্ট প্রিমিয়াম সমস্যার সমাধান হবে তারা আমার পরবর্তী ভিডিওটি দেখবেন। আমি সেখানে জয়েন্ট প্রিমিয়াম সমস্যা নিয়ে সঠিক একটি ধারণা দেব। আমি কোন পদ্ধতির মাধ্যমে আপনারা জয়েন্ট প্রিমিয়াম সমস্যার সমাধান করে কলার টিউন সেট করতে পারেন তা দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।